ওয়েলকাম টু প্রিপারেশন আড্ডা। সানডে মানেই তোমাদের প্রশ্নের উত্তর। সারা সপ্তাহে বিভিন্ন ভিডিওতে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, যে কমেন্টগুলোর উত্তর লিখিতভাবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ সময়ের একটা তাগাদা থাকে। তাই একটা ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেতে চলেছ। অজস্র কোয়েশ্চেনের উত্তর তোমরা পাবে এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্ট এক সপ্তাহে তোমরা যে কমেন্টগুলো করেছো সেই কমেন্টগুলো অবশ্যই একবার দেখে নেবে। তো প্রথম প্রশ্নে আমরা ফিরে যাব। ফার্স্ট একজন কমেন্ট করেছে রাধিকা নামে, কলকাতা হাইকোর্টের এলডি এর নিউ নোটিফিকেশন আসতে পারে স্যার 2025-এ? কলকাতা হাইকোর্টের এলডি এর নোটিফিকেশন 2025-এ আসার কোনো সম্ভাবনা নেই, কারণ অলরেডি আমরা দেখতে পেয়েছি 2024-এর যে নোটিফিকেশন সেটাই কিন্তু এখনো ফুলফিল ভাবে কমপ্লিট হয়নি, অর্থাৎ ওই নোটিফিকেশন অনুযায়ী রিক্রুটমেন্ট কমপ্লিট হয়নি। পরবর্তী নতুন নোটিফিকেশন আসতে পারে আগামী 4 বছর পরে। তো অপেক্ষা করতে হবে, পড়তে হবে তার জন্য। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সমস্ত রকমের নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট বলছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি নন টেকনিক্যাল জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রেজাল্ট কবে পাবলিশ হবে? তো রবীন্দ্র ভারতীর এক্সাম রেজাল্ট এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে না। কেন? যতদূর শোনা গেছে যে চ্যান্সেলর নেই এই মুহূর্তে, যার দরুন এই রেজাল্টগুলো কিন্তু পাবলিশ করা সম্ভব হচ্ছে না, এরকমটাই শোনা গেছে। বাকি যে আপডেট বা বাকি যদি কিছু জানার থাকে তাহলে সরাসরি বলবো যে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে। নেক্সট কোয়েশ্চেন, স্যার বীরভূম ডিস্ট্রিক্ট কোর্টের গ্রুপ ডি এক্সাম ডেট কবে হবে? দেখো, কোর্ট এক্সামগুলো যেহেতু এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে না, সমস্ত রিক্রুটমেন্টগুলোই কিন্তু থমকে আছে। তা এই রিক্রুটমেন্টগুলো চালু হবে খুব দ্রুত। আশা করা যায় নেক্সট যে হিয়ারিং ডেট রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টে, সেখানে যদি পজিটিভ কোনো দিক পাওয়া যায় তাহলে খুব দ্রুত কিন্তু অনুষ্ঠিত হবে। এবার সেই দিনটার অপেক্ষাতে কিন্তু থাকতে হবে। নেক্সট, স্যার হাইকোর্ট এলডিএ এক্সামটা কবে হতে পারে, আর যদি ডেট দেয় 1 মান্থ টাইম কি দেবে? এটা হচ্ছে বিপাশা কুন্ডুর কোশ্চেন। তো দেখো, কলকাতা হাইকোর্টের মেইন এক্সাম কবে অনুষ্ঠিত হবে এরকম ডেট তো এখনো কিন্তু অফিসিয়ালি জানানো হয়নি। তো যদি আগামী 5 তারিখে যে ডেটটা রয়েছে শুনানির, সেই ডেটে যদি সমস্ত কিছু মিটে যায় তবে পুজোর আগে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা তো রয়েছেই। আর যদি এই কেসটা মিটতে দেরি হয় তাহলে কিন্তু পুজোর আগে সম্ভাবনা আর থাকলো না। নেক্সট কোশ্চেন বলছে, স্যার কলকাতা হাইকোর্টের মেইন আগস্টে হতে পারে, প্লিজ জানাবেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমরা বুঝতেই পেরেছো যে কলকাতা হাইকোর্টের মেইন আগস্টে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুব কম, খুবই কম। এখন আরেকজন কোশ্চেন করেছে দীপক চন্দ্র সরকার, এখন বাকি কোর্ট এক্সাম ডেট এক্স্যাক্টলি, এখন বাকি কোর্টগুলোর এক্সাম ডেট আসবে, তবে এই যে এভিয়েন্সটা রয়েছে এটা উঠে গেলে তবেই এই কোর্ট এক্সাম এবং রেজাল্ট কিন্তু আসতে চলেছে। নেক্সট বলছে তিস্তা তোরসা, বলছে বাঁকুড়া এলডিসি নাম্বার কে কত পেয়েছেন? আমি 59। ফার্স্ট অফ অল, রেজাল্ট দেয়নি, কেউই এখন সঠিক স্কোরটা জানতে পারেনি। তো কি করে কে কত পেয়েছে জানাটা এখন সেটা কমেন্টে যদি উত্তর দেয় তোমাকে কেউ, তো সেটা জানতে পারো। নেক্সট হচ্ছে, দাদা প্লিজ একটু খোঁজ নিয়ে দেখুন বীরভূম ডিস্ট্রিক্ট কোর্ট এর প্রসেস সার্ভার অ্যান্ড গ্রুপ ডি এক্সাম কোন মাসে হতে পারে? দেখো, এই মুহূর্তে এক্সাম অনুষ্ঠিত হচ্ছে না, পুরোটাই ডিপেন্ড করছে কোর্টের যে কন্টেম্প্ট মামলা রয়েছে সেই মামলাটা উঠে গেলে তারপরে, যদিও বলবে যে এই এই এক্সামটার সাথে কোনো কোর্টের সমস্যা ছিল না বা কেসের সমস্যা ছিল না, তথাপিও এই এখন কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসটা যেহেতু থমকে আছে, তাই এই মুহূর্তে আলাদা করে বীরভূম কোর্টের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে না। তো সমস্ত এভিডেন্স উঠে গেলে তারপরেই নোটিফিকেশন দিয়ে জানানো হবে যে কবে কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে চলেছে। নেক্সট, স্যার বীরভূম কোর্টের গ্রুপ ডি এক্সাম একটু আপডেট দেন। তো বীরভূম কোর্টের গ্রুপ ডি এক্সাম বুঝতেই পারলে একই কোশ্চেন। নেক্সট বলছে সৈকত মুখার্জি, কলকাতা হাইকোর্টের মেইন এক্সাম আর এসএসসির গ্রুপ সি ডি নোটিফিকেশন কবে? কলকাতা হাইকোর্টের এলডিএ মেইন নিয়ে অলরেডি বলে দিয়েছি। গ্রুপ সি এবং গ্রুপ ডি এসএসসির এই নোটিফিকেশনটা দীর্ঘদিন থেকে ঝুলে আছে। এই মুহূর্তে কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট আসছে যে এই সপ্তাহে বেরোবে, আগের সপ্তাহে বেরোবে, পরের সপ্তাহে বেরোবে, কিন্তু কোনো নোটিফিকেশনের কোনো পাত্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কোনো খোঁজ খবরই আমরা পাচ্ছি না। সো তোমরা অপেক্ষা করো, যদি অফিসিয়াল নোটিফিকেশনের ডেট পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা কিন্তু চ্যানেলে জানাবো। নেক্সট রয়েছে অমৃতা জমিনদার, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে? সবই যখন ছাড়ছে তাহলে ওটা কবে? দেখো, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট আসবে, কবে আসবে? অভিয়ান্সটা উঠে যাক,
অর্থাৎ যে স্থগিতাদেশ রয়েছে সেটা উঠে গেলে দেখবে 10 থেকে 15 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। অর্থাৎ জাস্ট শুধুমাত্র অপেক্ষা এই কোর্টের যে মামলা, সেই মামলার জন্য আটকে আছে। এই মামলা মিটে গেলে তোমরা এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু পেতে চলেছো। কোর্ট এক্সামগুলো কি হবে? হ্যাঁ, কোর্ট এক্সামগুলো হবে, একদম শিওর কোর্ট এক্সামগুলো হবে, জাস্ট অপেক্ষা। আশা করা যায় পরবর্তী হিয়ারিং গুলোতে যদি ভালো কিছু আসে তাহলে আমরা খুব দ্রুত দেখতে পাবো এই এক্সামগুলো অনুষ্ঠিত হচ্ছে। নেক্সট বলছে স্যার কলকাতা হাইকোর্টের এলডিএ মেন এক্সাম কবে হতে পারে? অলরেডি উত্তর পেয়ে গেছে মৌসুমী হালদার। নেক্সট বলছে কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম কবে হতে পারে? কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্ট এই মুহূর্তে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, তো যদি অফিসিয়ালি আপডেট আসে আপডেট জানাবো। তো ধরে রাখো এখনো তোমাদের এই কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম হতে হতে মিনিমাম 2 মাস ধরে রাখতে পারো। নেক্সট বলছে ইন্দ্রনীল প্রামাণিক এলডিএ হাইকোর্ট মেন্স নিয়ে কোনো আপডেট থাকলে জানাবেন, অলরেডি আপডেট দিয়ে দিলাম। নেক্সট তিস্তা তোরসা বলছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট এলডিসি এক্সাম নিয়ে একটা পোল করো তো দাদা। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এলডিসি যে কাট অফ মার্কস সেটার পোল নাকি রেজাল্ট ডেট? যদি রেজাল্টের কথা বলো তাহলে অলরেডি তোমরা বুঝতেই পারছো রেজাল্ট কবে আসতে পারে। নেক্সট হচ্ছে শুভেন্দুশীল বলছে যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর্থাৎ যারা বি থেকে এ হলো এবং যারা এ থেকে বি হলো, তারা বাকি পরীক্ষাগুলোতে কি করবে আর ফর্ম ফিল আপের সময় কি করবে, কোনটা দেবে? কারণ তাদের সার্টিফিকেটে তো পুরাতনটাই উল্লেখ আছে, কিভাবে সার্টিফিকেট সংশোধন হবে এই নিয়ে একটা ডিটেলস ভিডিও আসতে চলেছে। আমরা এর উপরে কাজ করছি, তো দ্রুত এর ডিটেলস প্রসিডিওরটা কি হতে চলেছে, কিভাবে এর সংশোধন করবে, ডিটেলস কিন্তু দ্রুত জানাবো তোমাদের। জাস্ট লেগে থাকো আমাদের চ্যানেলে। দাদা কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম কবে হতে পারে কাইন্ডলি জানাবেন, অলরেডি বলে দিলাম তোমাদের। নেক্সট যে কোশ্চেনটা মেন্সে কি ডেসক্রিপটিভ আছে সিটি সিভিল কোড নিয়ে, এটা কমেন্ট এসছে। দেখো মেন্সে তোমরা ভালো করে জানবে যে প্রত্যেকটা এক্সাম মেন্স যেটা, সেখানে 95% এক্সাম মেন্সের ডিটেলসে লিখতে হয়, আর 5% এক্সাম আছে যেখানে এমসিকিউ লিখতে হয় বা এমসিকিউ এর মাধ্যমে উত্তর করতে হয়। দক্ষিণ দিনাজপুর কোর্টের গ্রুপ ডি ফর্ম কবে বেরোবে? এই মুহূর্তে বেরোচ্ছে না, আগামী 2 মাস অপেক্ষা করো, পুজোর পরে নোটিফিকেশন আসলে তোমরা অবশ্যই চ্যানেলে খোঁজ পেয়ে যাবে। দাদা ডিস্ট্রিক্ট কোর্ট, হুগলি ডিস্ট্রিক্ট কোর্ট এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট কোন মাসে আসতে পারে? পুজোর পরে সম্ভাবনা আছে, পুজোর পরে তোমরা এই আপডেটগুলো পেয়ে যাবে। নতুন নোটিফিকেশনের যে আপডেট সেগুলো কিন্তু পুজোর পরেই আসার সম্ভাবনা সব থেকে বেশি। বিএসকে ফর্ম ফিল কবে থেকে শুরু হবে? বিএসকে ফর্ম ফিল মানে বুঝতে পারলাম না। দীপ মন্ডল বলছে দক্ষিণ দিনাজপুর কোর্ট, দক্ষিণ দিনাজপুর কোর্টে নতুন রিক্রুটমেন্ট আসবে, একটু অপেক্ষা করতে হবে, কারণ এই মুহূর্তে আসছে না। নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন পেতে হলে 2 থেকে 2.5 মাস তোমাকে এখনো অপেক্ষা করতে হবে। মল্লিক মুসলিম আগে ওবিসি এ ছিল, এখন কি ওবিসি ওটা বি হয়ে গেছে নাকি তুলে নিয়েছে? বুঝতে পারছি না, কেউ জানলে কমেন্ট করে জানাবে। প্রথম কথা হচ্ছে লিস্টটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখো, লিস্টটা ভালো করে খেয়াল করো। সেখানে মোট 140টা সাবকাস্টের লিস্ট কিন্তু পাবলিশ করা হয়েছে ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে। ওখান থেকে তোমরা দেখে নাও, পরিষ্কার বুঝতে পারবে, কারোর উপরে নির্ভর করতে হবে না তোমাদেরকে। নেক্সট কোশ্চেন বলছে জেলা জেলা কোর্টের রেজাল্ট কবে বেরোবে? জেলা কোর্টের রেজাল্ট তো বেরোবে, একটু সময় লাগবে। কোর্ট সংক্রান্ত যে মামলা চলছে সেটাই যদি না মেটে তাহলে কিন্তু এই রেজাল্টগুলো আসবে না, কিন্তু এটা মিটে যাবে খুব দ্রুত, সেই অপেক্ষাতেই কিন্তু সবাই রয়েছে। কবে নাগাদ কোর্টের গ্রুপ ডি নোটিফিকেশন আসবে? গ্রুপ ডি নোটিফিকেশন আসবে পুজোর পরে আসার সম্ভাবনা আছে, জাস্ট এই মুহূর্তে নোটিফিকেশন আসছে না, অপেক্ষা করো, অনেকগুলো নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে। নেক্সট বলছে সিটি সিভিল কোর্টের এক্সাম কবে হবে? সিটি সিভিল কোর্টের এক্সাম পরীক্ষা তোমার যদি পুজোর আগে হয় তাহলে তোমরা কিন্তু দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবে, আর সম্ভাবনা আছে যে পুজোর আগে পরীক্ষাটা হতে পারে। নেক্সট বলছে অনির্বাণ কুণ্ডু বলছে আমার আগে লিস্ট অনুযায়ী ওবিসি বি ছিল বাট নিউ লিস্টে ওবিসি এ হয়েছে, কিভাবে চেঞ্জ করব এবং কি প্রসেস প্লিজ একটু বলবেন, খুব হেল্প হবে। এক্স্যাক্টলি এর উপরে একটা সঠিক গাইডেন্স তোমাদেরকে আমরা দেবো, একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, তার নিয়ে কাজ চলছে, তোমরা দ্রুত এর উপরে ভিডিও পাবে, জাস্ট একটু অপেক্ষা করো, তোমরা কিন্তু এর ডিটেলস ভিডিও তোমরা পেয়ে যাবে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এলডিসির রেজাল্ট কবে দিতে পারে? এলডিসি গ্রুপ ডি ইউডিসি সমস্ত রেজাল্টই একসাথে পেয়ে যাবে এবং সেটা এই কোর্ট সংক্রান্ত মামলা মিটে যাওয়ার 10 থেকে 15 দিনের মধ্যেই পাবে, এরকমটাই কিন্তু আশা করা যায়। স্যার কমার্শিয়াল কোর্টে টাইপিং কবে হবে? কমার্শিয়াল কোর্টে টাইপিংটা পুজোর আগে হওয়ার সম্ভাবনা আছে, জাস্ট একটু অপেক্ষা করো, তোমাদেরকে বাকি অফিসিয়াল আপডেট পেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে আমাদের চ্যানেলে। কোর্ট কেপ্ট ইন অ্যাবিয়ান্স না উঠলে কোনো কিছুই করতে পারবে না। এক্স্যাক্টলি
এই কেপ্ট ইন অ্যাভিয়ান্স না উঠলে কোনো কিছুই হবে না, না রেজাল্ট হবে, না নতুন নোটিফিকেশন আসবে, না এক্সাম হবে। কিন্তু এই কেপ্ট ইন অ্যাভিয়ান্স এটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা খুব দ্রুত, কারণ অলরেডি আমরা দেখেছি রাজ্য সরকারের তরফ থেকে যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে এই লিস্ট অনুযায়ী পরবর্তী এক্সামগুলোর কিন্তু ডেট কিন্তু দিতে শুরু করেছে রাজ্য সরকারের বিভিন্ন বোর্ড, এক্সাম বোর্ড, যেমন কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার তারিখ কিন্তু তোমরা পেয়ে গেছো। তো এটা কিভাবে সম্ভব হলো? ঠিক কোর্ট কেপ্ট ইন এভিডেন্স এটা উঠে গেলেও কোর্ট রিক্রুটমেন্ট গুলো কিন্তু এবার চালু হবে। তাই ধৈর্য ধরে পড়াশোনা করুন, প্রত্যেকে পড়াশোনা করো, কারণ জানো যে সময় কিন্তু খুব কম পাবে প্রত্যেকটা পরীক্ষার জন্য। নেক্সট বলছে স্যার সিটি সিভিল কোর্টের একটা বাকি আছে। হ্যাঁ, সিটি সিভিল কোর্টের পরীক্ষা বাকি আছে, সেটা কিন্তু অনুষ্ঠিত হবে জাস্ট পুজোর আগে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে যদি সব ঠিকঠাক থাকে। আর নতুবা যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও তোমরা ফলো করতে পারো, সেখানেও আপডেট দেওয়া হয় এবং সেই আপডেট অনুযায়ী আমরাও তোমাদেরকে আপডেট প্রোভাইড করব। নেক্সট এবার তো বলুন যে কমার্শিয়াল কোর্টের ডিও এর টাইপিং টেস্ট কবে হবে? দেখো টাইপিং টেস্ট পুজোর আগে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল সম্ভাবনা পুজোর আগে হয়ে যাওয়ার, তো সেইভাবে টাইপ টেস্টটা তোমরা চেষ্টা করো। কাস্ট চেঞ্জ হলে কি করণীয়, ওই বি থেকে এ থেকে বি, তার জন্য ডিটেলস ভিডিও আসছে, অপেক্ষা করো। স্যার সামনে কোন কোন কোর্টের নিউ ভ্যাকান্সি বেরোবে তার জন্য একটা ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো, কারণ একসাথে অনেক ভিডিও দেওয়া তো সম্ভব হয়ে ওঠে না, তাই তোমরা চেষ্টা করো একটু ধৈর্য ধরে। আর ছোটখাটো অনেক ইনফরমেশন আমাদের ইউটিউবের যে কমিউনিটি সেকশন সেখানে দেওয়া হয়, টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই এই জায়গা দুটো একটু ফলো করো। আর টেলিগ্রামের লিঙ্ক দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগও করতে পারো বিভিন্ন রকমের প্র্যাকটিস সেট নেওয়ার জন্য। যেমন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের এলডিএ মেইনসের জন্য একটা ব্যাচ, সাকসেস ব্যাচ চলছে, তোমরা যদি নিতে ইচ্ছুক হও টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো, লিঙ্ক তো আছেই ডেসক্রিপশনে। এছাড়া ডিস্ট্রিক্ট কোর্টের প্র্যাকটিস সেট অ্যাভেলেবেল আছে। এসএসসি ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে নোটিফিকেশন আসতে চলেছে, এক্সাম অনুষ্ঠিত হবে, তার জন্য প্র্যাকটিস সেট অ্যাভেলেবেল আছে। কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিকের উপরেও ম্যাটেরিয়ালস রয়েছে, সেগুলো পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট কোশ্চেন আমরা দেখব, কলকাতা হাইকোর্টের গ্রুপ ডি নোটিফিকেশন কি বেরিয়েছে না বেরোবে একটু বলবেন স্যার? দেখো কলকাতা হাইকোর্টের গ্রুপ ডি নোটিফিকেশন এখনো বেরোয়নি, অফিসিয়ালি নোটিফিকেশন যখন আসবে জানিয়ে দেওয়া হবে। তবে এই মুহূর্তে কোর্ট সংক্রান্ত মামলার দরুন কিন্তু বেরোচ্ছে না, তো সমস্ত কিছু মিটে গেলে তোমরা অবশ্যই এই নোটিফিকেশনের আপডেট পেয়ে যাবে। নেক্সট, কলকাতা হাইকোর্টের নিউ ভ্যাকান্সি কবে বেরোবে? আর দাদা গ্রুপ ডিটা নোটিফিকেশন বেরিয়েছে কি, প্লিজ একটু বলবেন। গ্রুপ ডির নোটিফিকেশন বেরোয়নি, নতুন ভ্যাকান্সি আসবে হাইকোর্টের গ্রুপ ডির জন্য, কিন্তু সেটা একটু সময় লাগবে, কারণ এই মুহূর্তে যেহেতু মেন্সের এলডিএ মেন্সটা অনুষ্ঠিত হয়নি এবং কোর্ট সংক্রান্ত মামলা চলছে নিয়োগের উপরে, তো সেখানেও একটু সময় লাগবে, ধৈর্য ধরো, আপডেট পেয়ে যাবে। দাদা এবার কি কোর্ট রিক্রুটমেন্টের নোটিশ বার হতে পারে, জানাবেন একটু। অবশ্যই কোর্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশন এলে আমাদের চ্যানেলে সবার আগে তোমরা আপডেট পাবে, আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। আর অনেকগুলো ভ্যাকান্সি আসতে চলেছে, তার জন্য ধৈর্য ধরে পড়াশোনাটা এবার করো। দার্জিলিং কোর্ট, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর কোর্ট এর রিক্রুটমেন্ট নোটিফিকেশন আসবে কি, একটু জানাবেন কাকু প্লিজ। হ্যাঁ ভাইপো, দেখো দার্জিলিং কোর্ট যে সমস্ত কোর্টের কথা বললে এইগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা পড়াশোনাটা করো ভাইপো, সময় পেয়েছো, সময়টাকে কাজে লাগাও। জাস্ট এখন তো পড়াশোনা করতে হবে, তাই পড়াশোনাটাকে চালিয়ে যাও, আপডেট কিন্তু পেয়ে যাবে। নেক্সট, 8 উইক পর হবে সবকিছু, একদম 8 উইক পর হবে, এবং তার মধ্যেও কিন্তু হতে পারে, তার আগেও কিন্তু মিটে যেতে পারে, সর্বোচ্চ সময়সীমা 8 উইক। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে হবে একটু বলে দেবেন দয়া করে। ওকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট ওবিসি সংক্রান্ত মামলা মিটে যাওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। সো স্যার আগস্টের লাস্টে কি এলডিএ মেইন হতে পারে? আগস্টের লাস্টের দিকে এলডিএ মেইন হওয়ার সম্ভাবনা দেখছি না, হলেও যদি হয় অফিসিয়াল আপডেট যদি আসে তাহলে সেটা জানিয়ে দেওয়া হবে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট পুনরায় একই কোয়েশ্চেন রিপিটেড হচ্ছে বিভিন্ন জনের। সিটি সিভিল কোর্টের এলডিজি এক্সাম কবে অনুষ্ঠিত হতে পারে? পুজোর আগে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কোর্ট এক্সামগুলো কবে হবে? কোর্ট এক্সামগুলো হবে কোর্ট সংক্রান্ত নিয়োগের যে মামলা চলছে সেটা মিটে যাওয়ার পরে, দ্রুত বিভিন্ন কোর্টের রিক্রুটমেন্ট কিন্তু হয়ে যাবে। সিটি সিভিল কোর্টের এলডিএ প্রিলিমিনারি এক্সাম কবে হতে পারে? পুজোর আগে হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা জাস্ট পড়তে থাকো। ওকে, সো এ পর্যন্তই তোমাদের আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা প্রত্যেকেই কমেন্ট করো, উত্তর পাও না, বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতেই করো, কিন্তু বিষয়টা হচ্ছে এই সপ্তাহে তোমাদের প্রত্যেকের কিন্তু কোশ্চেনের উত্তর দেওয়া হয় ভিডিওর মাধ্যমে, হয় লাইভ সেশনের মাধ্যমে, না রেকর্ডেড ভিডিওর মাধ্যমে।
তাই তোমরা অযথা ভাববে না যে তোমাদের কমেন্টের উত্তর পাবে না। তোমরা কমেন্টের উত্তর পাবে, সময় দিতে হবে তার জন্য। আর তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে জুড়ে থাকতে হবে। পড়তে থাকো, লড়তে থাকো, স্বপ্ন পূরণ করতে থাকো আর জীবনকে ভালোভাবে সুস্থভাবে গড়ে তোলো। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।